নমস্কার। আজ 15ই আগস্ট। আজ আমাদের দেশ ভারতবর্ষে 75তম স্বাধীনতা দিবস। তো সকলকে জানাই স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার বন্ধুরা, রান্নাবাটি জমজমাটি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা তোমাদের সামনে করে দেখাবো বাসন্তী পোলাও। তার জন্য এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা আমরা ভালো করে ধুয়ে এবং জল ঝরিয়ে নিয়েছি এবং এতটাই ঝরঝরে হয়ে গেছে, জল ঝরানোর পর দেখতেই পাচ্ছ, দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। এই চালটা আমরা একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এই চালটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা এবং কাঁচা লঙ্কা বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমরা চিনি পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তোমরা চাইলে কমিয়ে নিতে পারো। বড় চামচে 3 চামচের মতো আমরা এখানে চিনি দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো ঘি। এবার সবকিছু দিয়ে আমরা চালটা ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ সমস্ত মশলা আমাদের চালের সাথে মাখানো হয়ে গেছে। চালটা আমাদের ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমরা আধ ঘন্টার মতো চালটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছ গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সাদা তেল। তোমরা চাইলে এখানে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারো, আমরা এখানে সাদা তেল ইউজ করছি। তেল আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দেখতেই পাচ্ছ আছে লবঙ্গ, এলাচ, দারচিনি এবং তার সাথে দিয়ে দেবো তেজপাতা। গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দেওয়া হয়ে গেছে এবং সেটা আমাদের ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। এখনই খুব সুন্দর একটা গন্ধ এসে গেছে গরম মশলা ভাজার। দেখো আধ ঘন্টা পর আমরা ঢাকাটা খুললাম। এবার আমরা এই চালটা আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সব কিছু আমরা ভালো করে এবার ভেজে নেব। প্রায় 5 মিনিট ধরে চালটা আমরা ভালো করে ভেজে নিয়েছি। এখানে কাজু কিশমিশের সাথে
চালটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে জল ঢালবো। এখানে আমরা এইরকম বাটি 1 বাটি চাল নিয়েছি আর জল দেবো এই বাটি 2 বাটির মতো। আর জলটা আমরা আগেই গরম করে নিয়েছি, তাই এখানে গরম জল ঢালছি। তোমরা এখানে গরম জলই ঢালবে। জলটা দেবে যখন তোমরা খুব সাবধানে দেবে। এবার আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো 5 মিনিট পর আমরা ঢাকাটা খুলে নিলাম। জলটা পুরোটাই প্রায় শুকিয়ে এসেছে। এই সময় আমরা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকা দেওয়ার আবার 1-2 মিনিট পর আমরা আবার ঢাকাটা খুলে নিলাম। আমাদের চাল কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা নুন মিষ্টিটা এই মুহূর্তে একবার চেক করে নেবে। এবার আমরা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। ঘিটা একটু চেষ্টা করে ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার। তো দেখো আমাদের ঝরঝরে বাসন্তী পোলাও কিন্তু একদম সম্পূর্ণভাবে রেডি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে এবং এতটাই সুন্দর গন্ধ না, গোটা রান্নাঘরটা আমাদের ম করছিল গন্ধতে। তো তোমরা বাড়িতে অবশ্যই বানাও এবং খুব অল্প সময় তৈরি হয়ে যায় এই পোলাও। তো বাড়িতে অবশ্যই বানাও এবং আমাদেরকে জানাও কেমন লাগছে, আর আমাদের বাকি রান্নাগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। এবার আমরা গ্যাস বন্ধ করে দেবো এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখতেই পাচ্ছ আমাদের বাসন্তী পোলাও কিন্তু একদম সম্পূর্ণভাবে রেডি। এটা কিন্তু মটন কষা বা চিকেন কষা দুটোর সাথে খুব ভালো যায়। তো তোমরা বাড়িতে অবশ্যই বানাও এবং আমাদেরকে জানাও কেমন লাগলো এই রান্নাটা। যদি তোমরা কেউ আমাদের চ্যানেলে নতুন বন্ধু হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হবে পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।